হ্যালো হ্যালো গাইস, আজ গুড মর্নিংটা একটু তাড়াতাড়ি হলো, কারণ কোন্নগর থেকে দীঘা যাওয়ার জার্নি আমি আপনাদের শেয়ার করব। টোটো করে চলে যেতে হবে প্রথমে কোন্নগরে। অনেক সকালেই চলে এলাম, কারণ 6:50-এ দীঘার ট্রেন তাম্রলিপ্ত এক্সপ্রেস। আমরা হাওড়া স্টেশনে পৌঁছে তাম্রলিপ্ত এক্সপ্রেস যেহেতু আমাদের বুকিং করাই ছিল, আমরা সিটটা খুঁজে নিতে একটু কষ্ট হয়েছিল, কিন্তু লাকিলি আমাদের উইন্ডো সিট আমরা পেয়ে গেছি। উইন্ডো সিট মানে বুঝতেই পারছো যে বিভিন্ন সাইট সিন আমরাই দেখতে দেখতে যেতে পারবো। আপনারাও দেখতে পারবেন যে বিভিন্ন সাইট সিন আমাদের ক্যামেরার মাধ্যমে। বিভিন্ন মনোরম দৃশ্য দেখতে দেখতে আমাদের ট্রেন ছুটে চলেছে দীঘার দিকে। আমাদের প্রাকৃতিক সৌন্দর্য এবং মনোরম, চোখ ফেরানো যাচ্ছে না এমন দৃশ্য। আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব দীঘায়, যার উদ্দেশ্যে আজ রওনা। এই সংক্রান্ত পরবর্তী ভিডিও আসতে চলেছে শীঘ্রই। তার জন্য আপনাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে এবং আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। চলে এলাম দীঘা।